HJB 120 পাম্পটি নয়েজ কিরকম এটা আমরা পরীক্ষা করব। তো আমরা মোটরটি চালু করছি। তো প্রথমে আমরা লাইন দিয়ে মোটরটি চালু করছি। আমি আমার বয়া মাইক্রোফোনটি আমি একবারে মোটরের কাছে নিয়ে এটা নয়েজটা পরীক্ষা করার জন্য। আশা করি আপনারা বুঝতে পারছেন যে এটা নয়েজ একদম নয়েজ নাই বললেই চলে। HJB 120 পাম্পটি নয়েজ একদম নাই বললেই চলে। তো তারপরে আমরা এবার পরীক্ষা করব HJB 280 পাম্পটি। তো চলুন পরীক্ষা করা যাক যে এটা নয়েজ কিরকম। তো এবার আমরা HJB 280 পাম্পটির নয়েজ পরীক্ষা করব। এবার আমরা এটা লাইন দিচ্ছি। তো আমার যে মাইক্রোফোন বয়া মাইক্রোফোনটি আমি আবার ওইটার কাছে নেওয়ার চেষ্টা করছি। আপনারা হয়তো শব্দটা বুঝতে পারছেন কতটা কাছে আমার বয়া মাইক্রোফোন। এই পাম্পটি এখন চলছে। অফ করেন। ওকে, ধন্যবাদ। তো এবার আমরা HJB 550 পাম্পটির নয়েজ পরীক্ষা করব। তো প্রথমে আমরা এখানে একটা আউটলাইনে এটার একটা পাইপ করে নিলাম, আউটলাইন দিয়ে নিলাম যাতে নয়েজটা এক্সাক্ট যে নয়েজটা সেটা বোঝা যায়। তো এবার আমরা এখানে বিদ্যুৎ সংযোগ দিচ্ছি। হ্যাঁ দাও। এই হলো আমাদের শব্দ। আমি আমার বয়া মাইক্রোফোন এটার কাছে নেওয়ার চেষ্টা করছি। এটার পাশ দিয়ে বাতাস লিক হওয়ার কারণে শব্দটা হয়তো একটু বেশি বোঝা যাচ্ছে, তবে এটা শব্দটা খুবই কম, যেটা আমরা একটা রুটস বুলার অথবা একটা রিং বুলারের তুলনায় এটার নয়েজটা খুবই কম, যেটা আমাদের বাসাবাড়ির সিলিং ফ্যান এবং রেফ্রিজারেটরের সাথে আমরা তুলনা করতে পারি। তো এতক্ষণ আপনারা দেখলেন এই পাম্পগুলোর নয়েজ কীরকম। এই পাম্পগুলোর নয়েজ এর চেয়েও কমে যাবে যখন আপনি ট্যাঙ্কে লাইন দিয়ে আপনি এয়ারেশন চালু করবেন, তখন এর নয়েজ অনেকটাই কমে যাবে। তো এর নয়েজ আপনার 10 মিটার দূর থেকে বুঝতে পারবেন না যে কোনো একটা পাম্প চলতেছে। তো আশা করি এই পাম্পগুলো ব্যবহার করার মাধ্যমে আপনার বায়োফ্লক সফল এবং সার্থক হবে, সে আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।